একে তো গরমের তাপমাত্রা প্রায় 41 ডিগ্রি, তাই বাইরে ইফতার করার জন্য আমি, রনি ভাই, ফাহাদ আর আমাদের আরিফ আমরা ঠিক করলাম কোথায় যাওয়া যায় আজকে একটু প্রকৃতির মধ্যে ইফতার করার জন্য। তো কোনো রকমের প্ল্যান ছিল না, তাই আমরা ভাবলাম যে দেখি না কোথায় যাওয়া যায়। তো যেই কথা সেই কাজ, আমরা চলে এলাম হান্ডি বিফে। হান্ডি বিফে অনেক রকমের ইফতারের সমাহার, কিন্তু আমরা বিল পেমেন্ট করে নিয়ে নিলাম হান্ডি বাসমতি চালের বিফ কাচ্চি। 230 টাকা প্যাকেটের মোট 8টা প্যাকেট নিলাম আমরা। কাচ্চি নিয়েই মারতারুণের অটো ধরে আমাদের যাত্রা শুরু হলো। রাজবাড়ী রোড ধরে আমাদের অটো সামনের দিকে এগিয়ে চলল। খানিক বাদে আমাদের অটো জোরপুকুর মোড়ে এসে থামলে আমাদের সাথে আমাদের তুষি দাদু এবং নাইম মাঝি যুক্ত হলো। আমাদের অটো আবার চলল। হানকাটা ব্রিজের ওপর দিয়ে সবুজ শ্যামলে দুই পাশের প্রকৃতি দেখতে দেখতে এত তীব্র গরমের মধ্যেও অটোতে হালকা হাওয়া আসতে লাগলো। আমরা চলে এলাম মারতা ব্রিজে। সময় কম, তাই আমরা সিদ্ধান্ত নিলাম আজকের ইফতারটা আমরা মারতা কাঠের ব্রিজের পাশেই করব। কিন্তু কাঠের ব্রিজের পাশে গিয়েই আমাদের চক্ষু চড়ক গাছ। এ কি অবস্থা! এত সুন্দর একটি প্রকৃতি, কিন্তু চারিদিকে কাগজ আর ময়লা আবর্জনায় ভরে গেছে। এখন যেহেতু আর সময় নেই, তাই আমরা সবাই বসে পড়লাম ইফতারের উদ্দেশ্যে এখানেই। কিছুক্ষণ পরেই দেখতে পেলাম আমাদের পাশে আরো অনেকগুলো গ্রুপ ইফতার করার জন্য এখানেই চলে এসেছে। চোখ জোড়ানো প্রকৃতি আর ধান ক্ষেতের মাঝখানে এক জায়গাতেই চোখ আটকে যায়, সেটা হলো চারিদিকের ময়লা আবর্জনা। ছোট্ট একটা সোনামণির সাথে খেলা করতে করতে আমাদের ইফতারের টাইম চলে আসলো, আর সেও আমাদের থেকে বিদায় নিল। ময়লা আবর্জনাগুলো বাদ দিলে আশেপাশের পরিবেশ এত সুন্দর আর মনোরম ছিল, যেন দেখলেই সবুজে দু চোখ জুড়িয়ে যায়।
সেই সাথে মার্তা ব্রিজের সৌন্দর্য। যারা যারা তানজিব সারোয়ারের মেয়ে তুই আমারে মিথ্যা শিখালি গানটি শুনেছেন এবং দেখেছেন তারা এই ব্রিজ অনেক ভালো করেই চেনেন। অবশেষে মাগরিবের আজান হলো এবং আমরা বিসমিল্লাহ বলে আমাদের ইফতার শুরু করলাম। বিফ কাচ্চি, কোক আর পানি, বাহ কত সুন্দর, চমৎকার একটি কম্বিনেশনের ইফতার। তৃপ্তি সহকারে আমাদের ইফতার শেষ করে আমরা আমাদের আবর্জনাগুলো একটি নির্দিষ্ট ব্যাগে ভরে ফেললাম। চমৎকার সুন্দর একটি সময় কাটলো, কিন্তু সবশেষে আফসোস হচ্ছে এই জায়গার পরিবেশের অবস্থা দেখে। আসলে এখানে যেই ময়লা আবর্জনাগুলো রয়েছে এটা কারোরই কাম্য নয়, কিন্তু আমরাই তো করেছি এই কাজটা। তাই আমাদের সকলের উচিত সচেতন হওয়া, এবং আমরা যারা গাজীপুরের আশেপাশে রয়েছি আমরা সকলের উচিত একদিন উদ্যোগ নিয়ে এই জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। আজ বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।